This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. শিশুদের কাফ সিরাপ খাওয়ানো নিয়ে নির্দেশিকা জারি করেছে কেন্দ্র। কাফ সিরাপ নিয়ে সতর্কবার্তার মধ্যেই বাংলায় ভাইরাসের দাপটে কাবু শিশুরা। উৎসবের মরশুমে চোখ রাঙাচ্ছে ভাইরাসজনিত অসুখ। তালিকায় শীর্ষে রেসপিরেটরি সিনসিয়াল ভাইরাস, সংক্ষেপে RSV, সক্রিয় মেটানিমো ইনফ্লুয়েঞ্জা বি অ্যাডিনোভাইরাসও। সরকারি বেসরকারি হাসপাতালে বাড়ছে ভাইরাসে আক্রান্ত শিশুর সংখ্যা। SSKM, কলকাতা মেডিকেল কলেজ, BC রায়, ন্যাশনাল মেডিকেল কলেজ এবং NRS জুড়ে একই ছবি। বেসরকারি হাসপাতালের শিশুরোগ বিভাগেও সেই ছবিই দেখা যাচ্ছে। উদ্বেগে বাবা মা ও পরিজনরা। এহেন পরিস্থিতিতে কি বলছেন চিকিৎসকরা? জ্বর, শ্বাসকষ্ট, কাশি, নাক দিয়ে জল পড়ার উপসর্গে কাবু শিশুরা। 1 বছরের নিচে শিশুদের মধ্যে আক্রান্তের প্রবণতা সবচেয়ে বেশি। অনেক অভিভাবকই কাশি সর্দি হলে শিশুদের কাফ সিরাপ খাওয়ান। এই নিয়ে সতর্ক করে নির্দেশিকা জারি করেছে কেন্দ্র। একই কথা বলছেন চিকিৎসকরাও। সিরাপের ব্যবহার নিয়ে অভিভাবকদের সতর্ক করে চিকিৎসকরা বলছেন, 2 বছরের বয়সের নিচে শিশুকে কাফ সিরাপ দেওয়ার প্রয়োজন নেই। 2 বছরের বেশি বয়সী শিশুকে কাফ সিরাপ খাওয়ানো নিয়ে সতর্ক থাকার কথা বলছেন চিকিৎসকরা। শিশুদের পরিমাপ মতো জল খাওয়ানোর পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। শ্বাসকষ্ট প্রবল হলেই দেরি না করে হাসপাতালে ভর্তি করতে বলছেন। শিশুরোগ চিকিৎসক অপূর্ব ঘোষ বলছেন, বাচ্চাদের চিকিৎসায় কাফ সিরাপের কোনো ভ্যালু নেই। এটা ওভার ইউজ হয়, কিন্তু সেই সঙ্গে একটা কথাও বলছি যে কাফ সিরাপে কখনো কখনো কারো কারো মৃত্যু হতে পারে, এটা হতে পারে না তা নয়, কিন্তু একসাথে যদি কোনো একটা এতগুলো বাচ্চা মারা যায় তাহলে বুঝতে হবে যে ওষুধটার মধ্যে কোনো ধরনের কোনো পয়জন ছিল। আদারওয়াইজ কাফ সিরাপে এরকম ভাবে একসাথে এত বাচ্চার মৃত্যু হতে পারে না। TV9 বাংলা ডিজিটাল।